গোল্ডেন এগ্রি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এখন অবস্থান করছি কৃষি বাজারের ওয়ার্কশপে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি 24 হর্স পাওয়ারের ট্রাক্টর। এর বিস্তারিত ভিডিও এর আগে আমরা চ্যানেলে প্রচার করেছি। এই 24 হর্স পাওয়ারের যে ট্রাক্টরটি আছে এটি হচ্ছে 28 ফালা। তো দেখুন, আসলে এখন ফালাগুলো আসলে অ্যাডজাস্ট করা নেই। আমরা ভিডিওটাতে আমাদের যে আগে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলোতে আপনি দেখতে পারবেন। তো এই ট্রাক্টরের একটি বিশেষত্ব আছে, সেটি হচ্ছে আপনার এটি সেলফ এবং নন সেলফ দুই ভার্সনে পাওয়া যাচ্ছে। আমার সামনে যেটি দেখতেছেন এটি হচ্ছে নন সেলফ স্টার্টার, যেটি আমরা আদিম পদ্ধতিতে ওই হ্যান্ডেল ঘুরিয়ে স্টার্ট করে থাকি। তো ঠিক এই জায়গায় আরেকটি দেখবেন সেলফ স্টার্টার, সেটির মধ্যে খুব সহজেই আপনারা স্টার্ট করতে পারবেন। সেটির ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তার পাশে হচ্ছে বিভিন্ন রকম সাইজের আসলে মিনি পাওয়ার টিলার। তো আপনাদের যারা হচ্ছে অল্প পরিমাণ জমি আছে, সেই সবজির ক্ষেতগুলোতে আপনারা মাঝখানে চাষাবাদ করতে পারেন এই ছোট্ট টিলারটি দিয়ে। তার পাশে আছে ঘাস কাটা একটি যন্ত্র, যেটি হচ্ছে আপনার ঘাসগুলো এমনভাবে কাটা হবে যে ঘাসের যে উচ্ছিষ্ট অংশগুলো আছে এগুলো আপনার এই বক্সের মধ্যেই জমা হয়ে থাকবে। এটি আপনার 6 হর্স পাওয়ারের একটি ইঞ্জিন দিয়ে এটি পরিচালনা করা হয়ে থাকে। তার পাশে একটি পাচ্ছেন আপনারা সেলফ এবং নন সেলফ দুই ভার্সনের একটি পাওয়ার টিলার। এটিরও বিস্তারিত ভিডিও আপনারা অটোমেটিকলি আমাদের চ্যানেলে দেখতে পারবেন, কিংবা দেখেছেন। যদি না দেখে থাকেন আপনারা আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন। এটির বিভিন্ন রকম পাওয়ার আছে, সেটি হচ্ছে 7 হর্স পাওয়ারের আছে, 10 হর্স পাওয়ারের আছে, 13 হর্স পাওয়ারের আছে। সেলফ এবং নন সেলফ দুই ভার্সনেই পাওয়া যাবে। এগুলোর দামগুলো জানতে গেলে আপনার ডিসক্রিপশনে যে দেওয়া নাম্বার আছে এই নাম্বারে ফোন করতে পারেন। আমাদের প্রতিনিধি আপনাদের সঙ্গে কথা বলবেন এবং আপনার দামগুলো থেকে শুরু করে বিভিন্ন বিষয় নিয়ে জানতে পারবেন। এবং আমার সামনে আরেকটি ট্রাক্টর দেখতে পাচ্ছেন। এই ট্রাক্টরটি হচ্ছে আপনার ইন্ডিয়ান একটি ট্রাক্টর। এটির ছোট এবং বড় দুই সাইজে রয়েছে। এটি হচ্ছে ইন্ডিয়ান একটি মিনি পাওয়ার টিলার বলা চলে আমাদের। এর বিস্তারিত ভিডিও আপনারা চ্যানেলে দেখতে পারবেন। তো দেখেন কীভাবে আপনারা এটি হচ্ছে পরিচালনা করবেন, সেটির ভিডিওগুলো আমাদের চ্যানেলে দেখেন। এবং প্রোডাক্টের আপনার দাম জানতে আপনারা ফোন করতে পারেন। এখানে আরেকটি হচ্ছে স্প্রে মেশিন, যে মেশিনের মাধ্যমে আপনার বিভিন্ন রকম জমিতে স্প্রে করতে পারেন। তো এটি হচ্ছে আপনার নর্মালি যে বাজারে যে আপনার আগে থেকে ট্রাক্টরগুলো দেখেন, সেই ট্রাক্টর তুলনায় এটা কিন্তু আলাদা। এটি 24 হর্স পাওয়ারের একটি ট্রাক্টর। তো সুপ্রিয় দর্শক, দেখেন যে সেলফ স্টার্টারগুলো যেগুলো ইউজ করা হয়, আপাতত এখানে আপনার সেই জিনিসটি নাই। এটা নন সেলফ একটি স্টার্টার। তো যে সেলফ স্টার্টারগুলোতে এখানে একটি মেশিন বসানো থাকে। আপনারা অন্যান্য ভিডিও আমাদের চ্যানেলের আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আসলে এটি কীভাবে পরিচালনা করা হয়ে থাকে। দেখুন, এ ধরনের আরও অনেক ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে। এবং কৃষি বাজারের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে কৃষিবাজার.com লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। কৃষি বাজারের নিজস্ব অ্যাপস আছে, এই অ্যাপসেও আপনারা ডিটেলস পেয়ে যাবেন। তারপরেও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিয়ে আপনারা এর বিস্তারিত জানতে পারবেন। তো আমাদের নতুন একটি সংযোজন হয়েছে, এর আগে আপনার ভিডিও প্রকাশ করেছি 30 হর্স পাওয়ারের একটি ছোট একটি ট্রাক্টর, সেটিরও সেটিংয়ের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখুন, এটি 30 হর্সের একটি ট্রাক্টর। এর বিস্তারিত ভিডিও আমরা চ্যানেলে খুব শীঘ্রই প্রকাশ করব। দেখুন, অন্যান্য যে ট্রাক্টরগুলো আছে সেই ট্রাক্টরের চাইতে একটু ভিন্নতা, ছোট সাইজের এবং শক্তিও আছে। আপনারা যারা বড় ট্রাক্টরগুলো কিনে চাষাবাদ করতে পারেন না, যাদের হয়তো বা পুঁজি কম, কিংবা দেখা যাচ্ছে যে পুঁজি থাকা সত্ত্বেও আপনারা চাচ্ছেন যে একটু ছোটো সাইজের ট্রাক্টর দিয়ে চাষাবাদ করবেন, তাদের জন্য এই ছোট সাইজের ট্রাক্টরটি 30 হর্স পাওয়ারের। এর বিস্তারিত ভিডিও আমরা খুব শীঘ্রই প্রকাশ করব, কিভাবে এটি পরিচালনা করা হয়ে থাকে। তারপর হচ্ছে ঘন্টায় কীরকম পরিমাণ আপনার জ্বালানি যাবে। হ্যাঁ,
তো বিস্তারিত ভিডিওগুলো আমরা খুব শীঘ্রই আমাদের চ্যানেলে প্রকাশ করব। তার আগে আপনাদেরকে জাস্ট জানিয়ে দিচ্ছি যে আসলে আমাদের এখানে কী কী ধরনের প্রোডাক্টগুলো রয়েছে। এই 30 হর্স আছে, 30 হর্সের চাইতেও আরও বেশি সাইজের পাওয়ার টিলার রয়েছে। তো এরকম নিত্য নতুন আধুনিক কৃষি যন্ত্রপাতি সম্পর্কে যদি জানতে চান কিংবা ক্রয় করতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলে দেখতে পারেন নতুন নতুন কোন ধরনের মেশিনগুলো রয়েছে, এবং কৃষি বাজারের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, পেজ আছে, সেই পেজগুলোতে আপনারা ভিজিট করতে পারেন। ভিজিট করলে আপনারা জানতে পারবেন এর বিস্তারিত। দেখেন, এটা হচ্ছে নতুন মেশিন আসার পরে আমরা কীভাবে সেটিংগুলো করে থাকি। এর বিস্তারিত ভিডিও আরও আপনারা যদি জানতে চান তো আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকেন, সুস্থ থাকেন।